কল্পনা করুন, এক ভোরে হঠাৎ সাইরেন বেজে উঠল। দিগন্তে দেখা গেল শত্রুর অত্যাধুনিক যুদ্ধবিমান রাফায়েল বা ইয়াক 130 ড্রোন তীব্র গতিতে বাংলাদেশের আকাশসীমা ভেদ করে আসছে। আমাদের পুরনো জীর্ণ F7 বা MiG-21 জেটগুলো তখনও রানওয়েতে। আকাশে ওড়ার আগেই যেন তাদের পরাজয় নিশ্চিত। দেশের আকাশ বা আমাদের স্বাধীনতার প্রতীক, নিরাপত্তার শেষ লাইন, তা আজ যেন শুধুই এক অনিশ্চয়তা। সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের আকাশ শক্তিশালী করতে পারেনি কোনো সরকারই। চীনের J-10C, পাকিস্তানের JF-17 থান্ডার, আমেরিকার F-16, তুরস্কের হুরজেট সবই ছিল সম্ভাবনা। কিন্তু সেই সম্ভাবনাগুলো আটকে আছে এক অদৃশ্য রাজনৈতিক সুতার বাঁধনে। একটি একটি করে প্রস্তাব আসে, আলোচনা হয়, তারপরে আবার নীরবতা। কে বা কারা এই প্রতিরোধের পথ রুদ্ধ করছে? এত প্রস্তাব, এত আলোচনার পরেও কেন আধুনিক যুদ্ধবিমান কিনতে পারছে না বাংলাদেশ? আমাদের ভূ রাজনৈতিক মানচিত্র যেন এক কাচের তৈরি ঘর, চারপাশে শুধু ঝুঁকির ছায়া। উত্তরে ভারত, দক্ষিণে মায়ানমার, দুই প্রতিবেশী এখন আকাশে আগ্রাসী কৌশলের পথে হাঁটছে। ভারতের হাতে রাফায়েল, সুখাই MKI, এমনকি পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট। মায়ানমারের কাছেও আছে ইয়াক 130 ড্রোন, যা রাখাইন সীমান্তে উঠছে। বিপরীতে বাংলাদেশের বিমান বাহিনীর অধিকাংশ বিমানই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের F7 বা MiG-21। এদের নেই স্টেলথ প্রযুক্তি, নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইলের মতো সক্ষমতা। এ যেন প্লাস্টিকের ঢাল দিয়ে পারমাণবিক গোলার যুদ্ধ। 2008 সাল থেকে চীনের পক্ষ থেকে একাধিক প্রতিযোগিতামূলক প্রস্তাব এসেছে। আধুনিক স্টেলথ জেট, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, দীর্ঘমেয়াদী ঋণ ও ট্রেনিং সহ সম্পূর্ণ প্যাকেজ। এমনকি পাকিস্তানের JF-17 থেকেও উন্নত একটি বিশেষ বাংলাদেশ ভার্সনও অফার করা হয়েছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান চীন সফরে গিয়েও ফাইটার জেট কেনার বিষয়ে আলোচনা করেছেন। কিন্তু কেন এই প্রস্তাবগুলো শুধু প্রাথমিক আলোচনা পর্যায়েই রয়ে গেছে? বিশ্লেষকরা বলছেন, উত্তরটি লুকিয়ে আছে ঢাকার রাজনীতির ছায়ায়। ভারতের কূটনীতির প্রভাব, বিদেশি লবিং, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বিধা ও আমলাতান্ত্রিক বিলম্ব এর পেছনে কাজ করছে। নির্বাচিত সরকার আসলেই কেবল এসব বিষয়ে সুরাহা করবে, এমন দাবি কি কেবল কালক্ষেপণের অজুহাত? ইথিওপিয়া, ঘানা, এমনকি আলজেরিয়ার মতো দেশেও এখন আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করে ফেলেছে। তখন বাংলাদেশ কেন পিছিয়ে? একটি গোষ্ঠী একে বিলাসিতা বলে প্রচার চালায়, কিন্তু তারা কি বিদেশি লবিংয়ের শিকার? প্রতিরক্ষাকে দুর্বল রাখতে চাওয়ায় সবচেয়ে খুশি হবে ভারত ও মায়ানমার। আকাশে কোনো প্রতিরোধ নেই, পাল্টা আঘাতের সক্ষমতা নেই। সময়ের কাঁটা এগিয়ে যাচ্ছে, আকাশে জমে উঠছে বজ্রের মেঘ। ঢাকার নীতি নির্ধারকরা হয়তো ভাবছেন এখনো সময় আছে, কিন্তু এই ভাবনা হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় ব্যর্থতা। হতে পারে এক সন্ধ্যায় একটি শত্রু যুদ্ধবিমান যদি ঢাকা শহরের উপর দিয়ে উড়ে গিয়ে বান্দরবনে বোমা ফেলে, তখন প্রশ্ন উঠবে, কেন আমরা সময় থাকতে আকাশ রক্ষা করিনি? আর সেই উত্তর খুঁজতে খুঁজতেই হয়তো ইতিহাসও লেখা হয়ে যাবে নতুনভাবে। ডেস্ক রিপোর্ট, নিউজ আই অনলাইন।